এই পাখিগুলো আমার হ্যান্ডটেম পাখি। একদম ছোট থেকে এদেরকে বড় করে দিয়েছি, নিজেরা অল্প অল্প করে খেতে পারে। এগুলো আর কিছু ছোট আছে, এগুলো হচ্ছে তখন পালক বেরোয়নি, সব থেকে ছোট ছিল, এখন পালক বেরিয়ে এই জায়গায় এসেছে। এগুলো হচ্ছে বড় হয়ে গেছে, ফার্স্ট ব্যাচের বাচ্চা। এগুলো ফার্স্ট ব্যাচের বাচ্চা, একটু দেরিতে ব্রিড করেছে, তাই এগুলো দেরি করে প্রোডাকশান হয়েছে। মম মার্কস, কোয়াল মার্কস, আর এগুলো হচ্ছে গ্রিন চিক মার্কস। একা একা মোটামুটি খেতে পারে দানা, এখন ছেড়ে দিয়েছি। সবসময় খাঁচার ভিতরে থাকে, তাই এদেরকে একটু উঠতে দিয়েছি। কিছুক্ষণ আগে এদেরকে পেট স্লাইম, ছাতু আর চিড়ে গুঁড়ো করে একসঙ্গে মিশিয়ে খাইয়ে দিয়েছি। মোটামুটি এরা উঠতে পারে এখন। এদেরকে এই বদ্রি পাখির সঙ্গে, দুটো বদ্রি পাখির সঙ্গে রেখেছি, যাতে এই বদ্রি পাখি দানা খাওয়ার সঙ্গে সঙ্গে এরা দানা খেতে শিখে যায়। সেই জন্য এদেরকে এই দুটো বদ্রি পাখি একটা বন্ধুর কাছ থেকে এনেছি, এনে এই ছোটো খাঁচার মধ্যে রেখেছি এদেরকে। এখানে দানা আছে, যখন বদ্রি পাখি দানা খায় তখন তাদের দানা খাওয়া দেখে এরাও মোটামুটি দানা খেতে শিখে গেছে। এখন যেহেতু ছোট, এরা বড় দানা কামড়াতে পারবে না, সেই জন্য এদেরকে ছোট দানা দিয়েছি, যাতে এরা সহজে খেতে পারে। মোটামুটি দানা খেতে শিখে দিলে তবে এদেরকে বড় দানা দেবো।